আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুস্বাগতম জানাচ্ছি মোহাম্মদ এগ্রো ফার্মস থেকে। আমি মোহাম্মদ ইসরাফিল। আজকে আমাদের আনসার এবং কোশ্চেন সেশন। আজকে আমাদের আনসার এবং কোশ্চেন সেশনে কোশ্চেন করেছেন জনাব জুবাইর ভাই লিখেছেন, ইসরাফিল ভাই, আমার লাভবার 3 জোড়ো, এর মধ্যে আমি পাখিগুলোকে সপ্তাহে একদিন শাক দিয়ে থাকি। সেটা পালং শাক, কখনো বেশিরভাগই আমি সজিনা পাতা দিয়ে থাকি। তো সজিনা পাতা আমি সপ্তাহে একদিন দিব না এর বেশি দিব, তা নিয়ে আপনার পরামর্শ চাচ্ছি। তো আপনি যদি পরামর্শ দেন তাহলে ওই মোতাবেক আমি শাক দেব পাখিকে। আপনার পর্যাপ্ত পরিমাণ গবেষণা করে আমাকে একটু পরামর্শ দিবেন যেন আমার পাখিগুলো সুস্থ থাকে। প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আনসার এবং কোশ্চেন সেশনে কোশ্চেন করার জন্য। আশা করি আপনি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ইনশাআল্লাহ আপনার পাখিগুলো সুস্থ থাকবে। এই ভিডিওটা নিয়মিত শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে আপনি পুরোটা ভিডিও দেখবেন। ইনশাআল্লাহ আপনার পাখিগুলো যে ইনস্ট্রাকশন দেবো ওই ইনস্ট্রাকশন মেনে চললে পাখিগুলো সুস্থ থাকবে। প্রিয় ভাই, আপনার পাখি যে সমস্যাটা বলছেন, আপনি সপ্তাহে একদিন দেন। যে কোনো শাক আপনি সপ্তাহে 2 দিন বা ম্যাক্সিমাম 3 দিন দিতে পারবেন। সেক্ষেত্রে একদিন সিড মিক্স দিলেন, সিড মিক্স ভিতরে কন্টিনিউ আপনি যখন পাখিগুলো খাওয়ার শিখে যাবে, অর্থাৎ শাক সবজি যখন খাওয়া শিখে যাবে, তখন পাশাপাশি আপনি সিড মিক্সও রাখতে পারেন। যদি সিড মিক্স থাকলে পাখি আপনার খাবারগুলো না খায়, সেই ক্ষেত্রে আপনি সিড মিক্সটা সরাই নেবেন। যখন সপ্তাহে আপনি শাকসবজি দিতে চাচ্ছেন, যে কোনো শাকসবজি চেঞ্জ করে দিবেন। সাধারণত একদিন যদি পুঁই শাক দেন, একদিন পালং শাক দিবেন, একদিন লাল শাক দিবেন, একদিন ধনিয়া পাতা দিবেন, একদিন অন্য যে কোনো শাক। কিন্তু সপ্তাহে অবশ্যই 2 দিন বা 3 দিন, এর বেশি দেওয়া যাবে না। এতে পাখির পুপস নরম হয়ে যায় এবং পাখি অসুস্থ হয়ে যেতে পারে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। কোনো অবস্থাতে যেন অতিরিক্ত বাড়াবাড়ি না হয় এবং পাখি অসুস্থ না হয়, সেদিকে খেয়াল রাখবেন। আর যখন বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হয় বা অতিরিক্ত ঠান্ডা থাকে, তখন সবুজ খাবার শাকসবজি না দেওয়াই ভালো। আপনি তুলনামূলক সিড মিক্সটা তখন একটু বেশি ইউজ করবেন, নাহলে পাখির পুপস নরম হয়, পাখি অসুস্থ হয়ে যেতে পারে। এই জিনিসটা খেয়াল রাখবেন। ভালো থাকুক সকল খামারের পাখিগুলো, ভালো থাকুক সকল খামারি ভাইরাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো। এবং আপনার পাশাপাশি খেয়াল রাখবেন যেন আপনার বন্ধুরা যেন উপকৃত হয়। এটার পাশাপাশি আরেকটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজের সময় হয়ে গেলে ভিডিওটা পোস্ট করে নামাজটা পড়ে নেবেন, এরপরে ভিডিওটা দেখবেন। আর আজানের সময় হয়ে গেলে ভিডিওটা পোস্ট করে অবশ্যই আজানে জবাব দিবেন, তারপরে ভিডিওটা দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।